আজ চলে এসেছি আপনাদের সামনে ম্যাগি ও পাউরুটির একটি স্ন্যাক্সের রেসিপি নিয়ে। তো এই রেসিপিটি কিন্তু বাচ্চাদের টিফিন বা সন্ধ্যের স্ন্যাক্স হিসাবে খুব সুন্দরভাবে খাওয়া যায়। তো নমস্কার বন্ধুরা, নীলা রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আশা করি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। তো চলে এসেছি আপনাদের সামনে আজকে একদম ক্রিপসি ও মুচমুচে একটি স্ন্যাক্সের রেসিপি নিয়ে। তো আমার সব বন্ধুদের অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো আমি এখানে নিয়ে নিয়েছি 6টা পিস কাটা পাউরুটি ও নিয়ে নিয়েছি একটা ম্যাগির প্যাকেট। তো এই দুটো উপকরণ দিয়ে আজকে স্ন্যাক্সের রেসিপিটি আমি বানিয়ে নেব। তো এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা বরবটি, এইভাবে ছোট করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কিছুটা বিনস, একইভাবে বিনসগুলো কেটে নিয়েছি। তার সঙ্গে নিয়ে নিয়েছি একটু ধনেপাতা আর 1 চামচ ময়দা। আর এখানে নিয়ে নিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, 5 থেকে 6টা রসুন কোয়া কুচি করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কিছুটা আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি ও একটা বড় সাইজের টমেটো কুচি। আর নিয়ে নিয়েছি কিছুটা সস। তো এরপরে ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সরষের তেল। তো তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা রসুন। তো রসুনটা দিয়ে প্রায় 1 মিনিট মতো আমি ভেজে নেব। তো রসুনের কাঁচা গন্ধ যাওয়া অবধি ভালোভাবে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা আদাটা দেওয়ার পর প্রায় 1 মিনিট মতো ভেজে নেব। তো আদা ও রসুন কিছু সময় ভেজে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। তো যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, পেঁয়াজটাও বেশ ভালোভাবে ভেজে নিয়ে এরপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। তো কাঁচা লঙ্কাটা দিয়েও সামান্যক্ষণ ভেজে নেব। তো বন্ধুরা, অবশ্যই বাড়িতে এইভাবে একবার এই স্ন্যাক্সটি বানিয়ে দেখতে পারেন। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে নেবে। তো এরপর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিগুলো। তো আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো সবজি নিয়ে নিতে পারেন। তো সবজিটা দিয়ে বেশ ভালোভাবে ভাজা করে নেব। তো এরপর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী লবণ। তো লবণটা আমি একবারে দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, সবজিটা বেশ ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর এখানে অ্যাড করে দেব খুব সামান্য হলুদের গুঁড়ো। তো বন্ধুরা, রোজ যদি একই টিফিন দিতে বোর হয়ে যান, তাহলে কিন্তু এইরকম একটি টিফিন আপনারা বাড়িতে অনায়াসে বানিয়ে নিতে পারেন। তো দেখুন, হলুদটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে এরপর এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। তো টমেটোটা দিয়ে বেশ ভালোভাবে নেড়েচেড়ে নেব। তো টমেটোটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1/2 টেবিল চামচ লঙ্কার গুঁড়ো। তো লঙ্কাটা আপনারা আপনাদের প্রয়োজনে দিয়ে দেবেন। তো লঙ্কাটা দিয়ে সবজির সঙ্গে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো এরপর এখানে দিয়ে দিচ্ছি জল। তো একটা বাটি প্রায় 2 বাটি আমি এখানে জল দিয়ে দিচ্ছি। তো জলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। জলটা ফুটে উঠলে এর মধ্যে এবার ম্যাগিটা ভেঙে দিয়ে দিচ্ছি। তো ম্যাগিটা এই সবজিগুলোর সঙ্গে ভালোভাবে সেদ্ধ করে নেব। তো দেখুন বন্ধুরা, ম্যাগিটা সবজির সঙ্গে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দেব ম্যাগির মশলা। তো 1 প্যাকেট আমি এখানে ম্যাগির মশলা দিয়ে দিচ্ছি। তো ম্যাগির মশলাটাও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ম্যাগিটা একদম শুকনো করে রান্না করে নেব। তো বন্ধুরা, এইভাবে আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন ও সবাইকে খাওয়াবেন।
খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর মাত্র 10 মিনিটে এইরকম একটি রেসিপি বানিয়ে নিতে পারেন। তো এরপর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ধনেপাতা। ধনেপাতাটা দিয়ে মিশিয়ে নিয়ে একদম শুকনো করে নেব। তো দেখুন বন্ধুরা, একদম শুকনো করে ম্যাগিটা রান্না করে নিয়েছি। তো এরপর এখানে যে রুটিগুলো আমি নিয়েছিলাম তার চারদিকের অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো একটা ছুরির সাহায্যে চারপাশের অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো সমস্ত রুটিগুলো একইভাবে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, সমস্ত রুটিগুলোই একইভাবে কেটে নিয়েছি। এরপর একটা চাকতি ও বেলনির সাহায্যে রুটিগুলোকে একটু বেলে নিচ্ছি। তো যতটা সম্ভব রুটিগুলোকে একটু চাপ দিয়ে দিয়ে বেলে নেবেন। এরপর আমি এখানে যে ময়দাটা নিয়েছিলাম সেখানে তাতে একটু জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন এইভাবে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এরপর পাউরুটির চারদিকের অংশটা এইভাবে ময়দা দিয়ে দিচ্ছি, যাতে পাউরুটিটা ফোল্ড করার পর সুন্দরভাবে চিটে যায়। তো এরপর এখানে সামান্য একটু সস নিয়ে নিচ্ছি, দিয়ে পাউরুটির চারিদিকটা ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। তো এরপর দেখুন ম্যাগিটা একদম শুকনো শুকনো হয়ে গেছে। এখান থেকে অল্প অল্প ম্যাগি নিয়ে পাউরুটির মধ্যে দিয়ে দেব। তো আপনারা চাইলে কিন্তু সসটা নাও দিতে পারেন, তো দিলে কিন্তু খেতে খুবই সুন্দর হয়। দেখুন ম্যাগিটা দিয়ে দিয়ে ঠিক এইভাবে ফোল্ড করে মুড়ে দিচ্ছি। তো এইভাবেই ঠিক হাত দিয়ে আস্তে আস্তে করে এইভাবেই চিপে দেবেন। তো দেখবেন এটা আটকে যাবে। তো আরও একটা আপনাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো একইভাবে ময়দা দিয়ে এরপর সস দিয়ে দেব, দিয়ে এর ওপর ম্যাগিটা দিয়ে ফোল্ড করে নেব। তো দেখুন একইভাবে দিয়ে সমস্ত রুটিগুলোই আমি ম্যাগি দিয়ে এইভাবে মুড়ে নিয়েছি। তো এরপর ওভেনে একটি ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। তো আমি একবারই রুটিগুলো ভাজবো না, তিনটে তিনটে করে রুটি আমি এখানে ভেজে নেব। তো প্রথমে 3টে রুটি দিয়ে দিচ্ছি। তো এক পাশে লাল হয়ে ভাজা হয়ে এলে অপর পাশে উল্টে দিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, ও দেখেই বুঝতে পারছেন যে খেতে কতটা মুচমুচে ও ক্রিপসি হবে। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে বেশ মুচমুচে করেই আমি এগুলোকে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, বেশ লাল করে পাউরুটিগুলোকে আমি ভেজে নিয়েছি। এবারে একটি পাত্রে তুলে রেখে দিচ্ছি। তো খেতে কিন্তু দুর্দান্ত হয় এই স্ন্যাক্সটি। বন্ধুরা আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তো বাকি পাউরুটিগুলো একইভাবে ভেজে নিচ্ছি। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে মুচমুচে করে ভেজে নেব। তো বন্ধুরা আপনারা বানালেই বুঝতে পারবেন যে কতটা মুচমুচে ও ক্রিপসি আর কতটা খেতে টেস্টি হয়। তো বাচ্চাদের টিফিনে বা সন্ধ্যের চায়ের সঙ্গে অনায়াসে খেয়ে নিতে পারেন এইরকম একটি স্ন্যাক্স। তো দেখুন আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা ঠিক কীরকম হয়েছে। তো দেখুন ঠিক এই রকম হয়েছে। তো আমার স্ন্যাক্সের রেসিপি একদমই রেডি। তো দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে আর কতটা টেস্টি হয়েছে। তো কেমন লাগলো আমার এই আজকের রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটু লাইক করে চ্যানেলটি শেয়ার করে দেবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আজকের মতো এই